ওয়েলকাম টু আওয়ার ইউটিউব চ্যানেল এমএস সলিউশনস কিডস। আজকে এফটিসিপি কোর্স বা কম্পিউটার মেইনটেনেন্স কোর্সের প্রথম ভিডিওতে আমরা শিখব কিভাবে আমরা একটা পিসি বা ডেস্কটপ কম্পিউটারকে অ্যাসেম্বল করতে পারি। এবং ভিডিও শুরু করার আগে বলবো যে তোমরা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং ফ্রেন্ডসদের সাথে শেয়ার করো, যাতে তোমরা আমাদের ফিউচার আপডেট এবং এই ধরনের ইউজফুল ভিডিওগুলো দেখে নিজেদের আপডেট রাখতে পারো। আজ আমরা একটা ডুয়াল কোর পিসি বিল্ড করা বা অ্যাসেম্বল করা দেখব এবং এই ডুয়াল কোরের পিসিটা যে অ্যাসেম্বল করব সেই পিসি অ্যাসেম্বলের মধ্যে কি কি কনফিগারেশন থাকবে না একটা G41 মাদারবোর্ড থাকবে জিব্রনিক্সের এবং 2GB DDR2 এর RAM এবং একটি ডুয়াল কোর প্রসেসর দিয়ে আমরা এই কম্পিউটারটা কনফিগার করব। এবার আমরা দেখে নিই যে কোন পার্টটার কি কাজ এবং কোন পার্টটাকে কি বলা হয়। তো আমরা কি নিয়েছি একটা জিব্রনিক্সের মাদারবোর্ড। এই মাদারবোর্ডটা জিব্রনিক্সের G41 মাদারবোর্ড। এই মাদারবোর্ডে আমরা যে সিপিইউ সকেটটা দেখতে পাচ্ছি, এই সিপিইউ সকেটটা LGA775 প্রসেসর সাপোর্ট করে। LGA775 মানে যে সমস্ত প্রসেসরগুলো বা সিপিইউতে 775 পিন থাকে সেই সমস্ত সিপিইউ এই মাদারবোর্ডটা সাপোর্ট করবে। যেমন সেলেরন, ডুয়াল কোরের কিছু মাদারবোর্ড, ডুয়াল কোরের কিছু সিপিইউ এই মাদারবোর্ডে সাপোর্ট নেবে। আজকে আমরা যে অ্যাসেম্বল করব সেটা এই ডুয়াল কোরের যে সিপিইউটা রয়েছে এই ডুয়াল কোর সিপিইউটা দিয়ে অ্যাসেম্বল করব। এটা কি আছে? ইন্টেল ডুয়াল কোর সিপিইউ আছে। এখানে এই যে আমরা এই ডটগুলো দেখতে পাচ্ছি, এখানে ঠিক 775টা এই ডট আছে। এই ডটগুলো অ্যাকচুয়ালি হলো এখানে যে আমাদের মাদারবোর্ডের যে সিপিইউ সকেটের যে পিন থাকে এই পিনের সাথে ডাইরেক্টলি কানেক্ট হয়ে ডেটা ট্রান্সফার করতে পারে। এবং এই প্রসেসরটা একটা কি 755 পিনের প্রসেসর। এছাড়া আমাদের কি লাগবে? একটা 2GB DDR2 এর র্যাম। আমরা এই র্যামটা কিসের আছে? হাইনিক্সের র্যাম আছে। স্পিড কত আছে? 666। আমরা এটা এখানে দেখতে পাচ্ছি। এই মাদারবোর্ডটায় G41 এর D2 মাদারবোর্ড, তাই DDR2 এর র্যাম সাপোর্ট করবে। যদি আমরা D3 মাদারবোর্ড নিই তাহলে সেই মাদারবোর্ডে আমাদের DDR3 র্যাম সাপোর্ট করবে। নেক্সট আমাদের এর সাথে কি কাজে লাগবে? আমরা একটা SATA হার্ড ডিস্ক নিয়েছি হিতাচির এই SATA হার্ড ডিস্কটা ইউজ করব। এবং এটা কি একটা SATA হার্ড ডিস্ক, কারণ এই পোর্টগুলোয় আমরা দেখতে বুঝতে পারছি যে এটা SATA পোর্ট, তাই আমরা এগুলোকে কি বলছি? SATA হার্ড ডিস্ক। এবং এটা হচ্ছে SATA কেবল। এই SATA কেবলটার মাধ্যমে আমরা মাদারবোর্ড থেকে হার্ড ডিস্কে ডেটা ট্রান্সফারের জন্য এই SATA কেবলটাকে ইউজ করব। নেক্সট আমরা দেখো এটা একটা ইওটের কুলিং ফ্যান নিয়েছি এবং এই ইওটের কুলিং ফ্যানটা আমরা কিসের জন্য ইউজ করব? সিপিইউটা যখন রানিং কন্ডিশনে থাকে তখন প্রচন্ড পরিমাণ হিট জেনারেট হয় এবং সেই হিটটা যাতে রিলিজ হয়ে যায় সেই জন্য আমরা এই ইওটের কুলিং ফ্যানটা নিয়েছি। এছাড়া ইন্টেলের হয়, জিব্রনিক্সের হয় কুলিং ফ্যান। এবং এটা কি একটা 4 পিনের সিপিইউ ফ্যান কানেক্টর। এছাড়া আমরা এখানে কি নিয়েছি? আর একটা আইও শিল্ড। এটা অ্যাকচুয়ালি যখন আমরা মাদারবোর্ড বাই করি তখন মাদারবোর্ডের সাথে সাপোর্টেড আইও শিল্ড থাকে। এই আইও শিল্ডটার কাজ হচ্ছে মাদারবোর্ডের যে ব্যাক প্যানেল আছে সেই ব্যাক প্যানেলটাকে গার্ড করে রাখে। শুধু এই কয়েকটি আমরা দেখতে পাচ্ছি যে এখানে কয়েকটি কাট আউট আছে। কাট আউটে শুধুমাত্র আমাদের কি থাকে? মাদারবোর্ডের যে ব্যাক প্যানেল পোর্টগুলো আছে সেগুলো বেরিয়ে থাকে এবং বাকি অংশটা ঢাকা থাকে, সেই জন্য এটাকে কি বলা হচ্ছে? আইও শিল্ড। এছাড়া আমাদের কিছু স্ক্রু লাগে এবং আমাদের যেটা মেইন পার্ট পাওয়ার সাপ্লাইয়ের জন্য আমরা একটা ইনটেক্সের SMPS নিয়েছি। ইনটেক্সের এই SMPSটা 450 ওয়াটের একটা SMPS এবং এই ইনটেক্সের SMPSটা ইনপুট ভোল্টেজ AC 220 থেকে 240 ভোল্ট এবং এর রেসপেক্টিভ এখানে কি আমরা বিভিন্ন পোর্ট, যেমন মেইন পোর্ট কি থাকবে? ATX, তাই এই SMPSটাকে আমরা কি বলছি? ATX SMPS। এবং বাদবাকি এগুলো কি আমার মোলেক্স পাওয়ার কানেক্টর আছে। এটা আছে আমার SATA পাওয়ার কানেক্টর। SATA হার্ড ডিস্ককে পাওয়ার দেওয়ার জন্য মোলেক্স কানেক্টর কি হয়? পাটা হার্ড ডিস্ক বা CD-ROM DVD-ROM-কে পাওয়ার দেওয়া হয়। এছাড়া অক্সিলারি পাওয়ার কানেক্টর আছে আমার। এই কটা গেল মেন পাওয়ার কানেক্টর SMPS। এছাড়া আমরা একটা কি ফক্সিনের ক্যাবিনেট নিয়েছি। এখন আমরা আমাদের অ্যাসেম্বলিংটা স্টার্ট করছি। প্রথমেই কি হবে? আমাদের এই মাদারবোর্ডটাকে নিতে হবে এবং মাদারবোর্ডের সিপিইউটা প্রথমে কানেক্ট করে নেব আমরা। এটা কি আমাদের মাদারবোর্ডের সিপিইউ সকেট এবং এই সিপিইউ সকেটে আমরা প্রথমে সিপিইউটাকে কানেক্ট করব। আমরা নিশ্চয়ই একটা ট্রায়াঙ্গেল দেখতে পাচ্ছি গোল্ডেন কালারে। এই ট্রায়াঙ্গেলটাকে আমাদের সিপিইউ এর যে সকেট রয়েছে তার ঠিক এই একই কোণে একটা ট্রায়াঙ্গেল আঁকা থাকে। সেই ট্রায়াঙ্গেলটার সাথে এই সিপিইউ এর ট্রায়াঙ্গেলটাকে আমাকে ম্যাচ করাতে হয় এবং এই দুটোকে ম্যাচ করিয়ে এইভাবে ঠিক কানেক্ট করব আমরা।
দেখো এখানে প্রপারলি সিপিইউটা কানেক্ট হয়েছে, তাই এটা কখনোই সরে যাচ্ছে না জায়গা থেকে, প্রপারলি কানেক্ট হয়ে গেছে সিপিইউটা। সিপিইউ এর এবার লিডটা এইভাবে আটকে দিয়ে এবং লিভারটাকে পুল করে এইভাবে জাস্ট আটকে দিলে সিপিইউ কানেক্ট হয়ে গেল। এরপর কি করতে হবে, আমাদের সিপিইউ এর উপরে যে কুলিং ফ্যানটা কানেক্ট করতে হয় সেটা কানেক্ট করতে হবে। আমাদের ইয়টের যে কুলিং ফ্যানটা ছিল, আমি সেই কুলিং ফ্যানটা নিয়েছি। আমরা ইয়টের এই কুলিং ফ্যানটাকে এবার মাদারবোর্ডের উপরে কানেক্ট করব। এটা হচ্ছে আমাদের সিপিইউ ফ্যানের যে বেস থাকে, সেটা হচ্ছে এই বেসটা। অ্যাট ফার্স্ট আমরা স্ক্রুগুলোকে লুজ করে বেসটাকে সিপিইউ ফ্যান থেকে আলাদা করে নেব। বেসটা সিপিইউ ফ্যান থেকে আলাদা হয়ে গেছে। আর বেসটাকে মাদারবোর্ডের অ্যালাইন করে আমাকে কানেক্ট করতে হবে। সিপিইউ ফ্যানের বেসের সকেটগুলো, স্ক্রুয়ের যে সকেট রয়েছে সেগুলো বাইরের দিকে আমরা দেখতে পাচ্ছি, এবং সেই সকেট অনুযায়ী আমাদের এখানে যে স্ক্রুগুলো আছে সিপিইউ ফ্যানের ঠিক 4টি, সেই স্ক্রুগুলোকে প্রপারলি এখানে কানেক্ট করব। সিপিইউ ফ্যানের স্ক্রুগুলোকে আমরা প্রপারলি টাইট করে দেবো, যাতে কি হবে, আমাদের সিপিইউ ফ্যান এবং সিপিইউ ফ্যানের তলার যে হিট সিঙ্কটা রয়েছে সেই হিট সিঙ্কটা সিপিইউ এর সাথে প্রপারলি টাচ হয়ে থাকে। এবং আমার এই ফ্যানটায় সিপিইউ ফ্যানের নিচে যে হিট সিঙ্ক রয়েছে তাতে অলরেডি আমরা হিট সিঙ্কের নিচেটায়, একদম ঠিক নিচেটায় আমরা থার্মাল পেস্ট লাগিয়েই রেখেছিলাম, তাই আর আলাদা করে সিপিইউ এর উপরে আমরা থার্মাল পেস্ট লাগালাম না। আমাদের কিন্তু সিপিইউ এর উপরে থার্মাল পেস্ট লাগানোটা ম্যান্ডেটরি। আমার যেহেতু আগে থেকে সিপিইউ ফ্যানটা থার্মাল পেস্ট আমি দিয়ে রেখেছিলাম, তাই লাগালাম না। সিপিইউ ফ্যানটা কানেক্ট করে দেওয়ার পর প্রপারলি এবার এখানে আমার যে 4 পিন সিপিইউ এর পাওয়ার কানেক্টর আছে, সেই পাওয়ার কানেক্টরটাকে মাদারবোর্ডের ঠিক এই অংশে যে 4 পিনের একটা সিপিইউ ফ্যান কানেক্টর আছে সেই পাওয়ার কানেক্টরটার সাথে কানেক্ট করতে হবে। এবং এখানে আমরা কি দেখতে পাচ্ছি, একটা নচ দেখতে পাচ্ছি। এই যে দুটি স্ট্রাইপ রয়েছে, এই দুটি স্ট্রাইপকে আমার এখানে যে নচটা রয়েছে সেই নচ অনুযায়ী অ্যালাইন করে ঠিক প্রপারলি কানেক্ট করতে হবে। আমার এখানে সিপিইউ ফ্যানের কানেকশান প্রপারলি হয়ে গেছে। নেক্সট আমরা কি করব, মাদারবোর্ডটিকে ক্যাবিনেটের উপর রেখে মাদারবোর্ডের এই অংশটাকে বলা হয় ফ্রন্ট প্যানেল কানেকশান। মাদারবোর্ডের এই যে ফ্রন্ট প্যানেল কানেকশান, এখানে কি হয়, আমাদের এই যে ক্যাবিনেটের মধ্যে ফ্রন্ট প্যানেলের থাকে পাওয়ার সুইচ, রিস্টার্ট সুইচ, এখানে আমরা দেখতে পাচ্ছি কি পাওয়ার সুইচ, পাওয়ার এলইডি, পজিটিভ নেগেটিভ প্লাস মাইনাস, এবং এখানে কি আছে হার্ড ডিস্ক এলইডি, এবং একটি কি থাকছে আমার রিস্টার্ট। এখানে রিস্টার্ট এবং পাওয়ারের দুটো একই সুইচ ইউজ করা হয়েছে, সেই জন্য আমার দুটোতেই পাওয়ার সুইচ। অ্যাকচুয়ালি দুটো সুইচ আলাদা হলেও ওয়্যারগুলো আমরা একই ইউজ করেছি, তাই দুটোতে পাওয়ার সুইচ লেখা আছে। এখানে এই যেটি ইয়েলো ওয়্যার আছে এটি পাওয়ার সুইচের জন্য আমরা ইউজ করব, এবং এটিকে আমরা রিস্টার্ট সুইচের জন্য ইউজ করব। যেহেতু এই কানেক্টর দুটোতে আমার কোনো পজিটিভ বা নেগেটিভ থাকে না, আমি দুটো সুইচকে অল্টারনেট করে ইউজ করতে পারি। এবার দেখি যে মাদারবোর্ডের কোন কানেক্টরটায় কি কানেক্ট করব। এই যে দুটি কানেক্টর রয়েছে এখানে, একদম এখানে যদি দেখি ভালো করে, একটি পিন অফ আছে এবং তার পাশের যে দুটি পিন, এই দুটি পিনকে আমরা বলছি পাওয়ার সুইচের কানেক্টর। তাহলে কি পাওয়ার সুইচের জন্য আমরা ইয়েলো কেবলটি ইউজ করছি, তো এই ইয়েলো কেবলটিকে এখানে ঠিক প্রপারলি কানেক্ট করে দেব। পাওয়ার কানেক্টর কানেক্ট হয়ে গেছে। পাওয়ারের পাশে থেকে পাওয়ার এলইডি, পাওয়ার এলইডি যখন কানেক্ট করব তখন সবসময় নেগেটিভ পয়েন্টটি ভিতরের দিকের পিনে থাকবে, অর্থাৎ পাওয়ার সুইচের একদম পাশের পিনটায় থাকবে নেগেটিভ এবং তার পাশে কি থাকবে পজিটিভ। এছাড়া ফ্রন্ট প্যানেলের আরেকটি কানেক্টর থাকে, সেটা হলো হার্ড ডিস্ক এলইডির কানেক্টর। হার্ড ডিস্ক এলইডি
এই যে হোয়াইট ওয়্যারটা থাকে সেটা হার্ড ডিস্ক এলইডির এই যে কানেক্টরটি আছে এর যে হোয়াইট ওয়্যার থাকে এটা নেগেটিভ এবং রেড ওয়্যারটা পজিটিভ। তাহলে পজিটিভটা বাইরের দিকে থাকবে বাইরের পিনে এবং নেগেটিভটা ভিতরের দিকে থাকবে। এবং এটি কোথায় থাকবে? ঠিক পাওয়ার এলইডির যে কানেকশন রয়েছে পাওয়ার এলইডির ঠিক অপোজিট সাইডের যে দুটি পিন রয়েছে, অর্থাৎ এখানে আমরা যে রেড মার্ক দেখতে পাচ্ছি এই দুটি পিন। এবং পাওয়ার সুইচের অপোজিট সাইডে আমার যে দুটি পিন এখনো ফাঁকা রয়েছে সেই দুটি পিনেতে আমরা রিস্টার্ট সুইচ কানেক্ট করব। আমাদের ফ্রন্ট প্যানেল কানেকশন প্রপারলি হয়ে গেছে এবং ফ্রন্ট প্যানেলের এখনো ইউএসবি এবং যে অডিও পোর্ট আছে সেই অডিও পোর্টের দুটো কানেক্টর থাকে। সেই ইউএসবি এবং অডিও পোর্টের কানেক্টরগুলো আমি একবার দেখিয়ে দিই। এটা এখানে কি লেখা আছে? অডিও পোর্ট। এবং কোনো কারণে যদি অডিও পোর্টে অডিওটা লেখা না থাকে তাহলে আমরা কি করে বুঝবো? যদি অডিও পোর্টটাকে দেখি তাহলে দেখতে পাচ্ছি কি এদিকে আমার যে কানেক্টরগুলো রয়েছে তার কানেক্টরের হোল আছে, কিন্তু একটা পিন ছেড়ে ধার থেকে একটা পিন ছেড়ে অফ আছে, একটা পিন মানে সেকেন্ড পিনটা অফ আছে। এটা দেখে আমরা কি বুঝবো এটা অডিও পোর্ট। এবং ইউএসবি একই দেখতে হলো এখানে কি থাকে? একদম ধারের একটি পিন অফ থাকে, এই পিনটি। ইউএসবিতে তাহলে কি পেলাম? একদম বাঁ দিকের যে কোণের পিনটি আছে সেটি অফ আছে। মাদারবোর্ডে ফ্রন্ট প্যানেলের পাশে ইউএসবি, এখানে দেখতে পাচ্ছি এখানে ইউএসবি কানেক্টর এবং এর নিচেতেও ইউএসবি লেখা থাকে। যদি নাও আমরা সেই লেখাটা দেখতে পাই তাহলে কি দেখবো? এখানে একটা পিন অফ আছে এবং এই যে পিনটি অফ আছে সেটি একইভাবে অ্যালাইন করে আমরা এখানে কানেক্ট করব। ফ্রন্ট প্যানেল ইউএসবি কানেকশন আমরা করে ফেলেছি। এরপর আছে অডিও। ঠিক এই অংশে আমরা দেখতে পাচ্ছি কি একটা পিন ছেড়ে তার পরের পিনটা অফ আছে। এখানে অডিও পোর্টটাতেও আমরা ঠিক সেম লেআউট দেখতে পাচ্ছি। তাহলে এই অডিও পোর্টটাতে আমরা এই অডিও কানেক্টরটা আমরা এই পিনেতে কানেক্ট করব। এরপর আমরা মাদারবোর্ডটিকে ক্যাবিনেটের মধ্যে ইনসার্ট করব এবং তার আগে আমাদের যে আইও সিলটি আছে এই আইও সিলটিকে মাদারবোর্ডের ব্যাক প্যানেলে লাগিয়ে দেবো। ঠিক এইভাবে আমরা লাগিয়ে এটাকে ইউজ করতে পারি, বা আমরা আগে থেকে ক্যাবিনেটে আইও সিলটাকে কানেক্ট করে নিতে পারি। আমরা ক্যাবিনেটের ব্যাক প্যানেলে আইও সিলটিকে আগে থেকে কানেক্ট করে নিচ্ছি। এটি কানেক্ট করতে কোনো স্ক্রু লাগে না। এবং আইও শিল্ডের সমান করে পোর্টগুলিকে কানেক্ট করে আমরা মাদারবোর্ডটিকে ক্যাবিনেটের সাথে স্ক্রু দিয়ে আটকে দেবো। মাদারবোর্ডের জন্য যে স্ক্রুগুলো আমরা ইউজ করব সেই স্ক্রুগুলির উপরের সাইডে এরকম থ্রেড থাকবে এবং যে স্ক্রুগুলির উপরে থ্রেড থাকবে না সেই স্ক্রুগুলোকে আমরা হার্ড ডিস্ক কানেক্ট করার জন্য ইউজ করব। যেমন এই স্ক্রুটি হার্ড ডিস্ক কানেক্ট করার জন্য আমরা ইউজ করব, কিন্তু এই ধরনের স্ক্রুগুলো আমরা মাদারবোর্ড কানেক্ট করার জন্য ইউজ করব। কারণ মাদারবোর্ডের স্ক্রুগুলিকে আমরা প্রপারলি টাইট করে কানেক্ট করব, যাতে পরে পিসিটিকে এক জায়গা থেকে অন্য জায়গায় সরালে মাদারবোর্ডটি কোনো রকমভাবে প্রবলেমের মধ্যে না পড়ে। মাদারবোর্ডটিকে প্রপারলি কানেক্ট করার পর আমরা এই এসএমপিএসটিকে এবার ক্যাবিনেটের মধ্যে ইনসার্ট করব। এই যে স্ক্রুয়ের জায়গাটি রয়েছে এটিকে নিচের দিকে করে আমরা এসএমপিএসটিকে ক্যাবিনেটের মধ্যে ইনসার্ট করলে প্রপারলি ইনসার্ট হয়ে যাবে। এবং এসএমপিএস এর যে স্ক্রুগুলি থাকে
SMPS এর স্ক্রুগুলি দেখতে ঠিক এই রকম হয়, একটু বোল্ড টাইপের স্ক্রু হয় এবং স্ক্রুগুলি একটু আকারে বড় হয়। প্রথমে আমরা কোনাকুনি স্ক্রুগুলোকে আটকে নেবো, তাহলে SMPSটি প্রপারলি কানেক্ট করতে আমাদের আরো সুবিধা হবে। এরপর আমরা এই যে ATX পাওয়ার কানেক্টর আছে এটিকে মাদারবোর্ডে প্রপারলি কানেক্ট করব। এখানে এই মাদারবোর্ডের মধ্যে ATX পাওয়ার কানেক্টর, এই অংশটাকে বলা হচ্ছে ATX পাওয়ার কানেক্টর। SMPS এর যে পাওয়ার কানেক্টর সেখানে এখানে যে একটি ক্লিপ আছে, এই ক্লিপটিকে আমাদেরকে এই মাদারবোর্ডের যে পাওয়ার কানেক্টর তার এই অংশে যে আমার এই আঙুলটা সোজা যে ক্লিপটি দেখা যাচ্ছে বা নচটি দেখা যাচ্ছে সেই নচের সাথে অ্যালাইন করে কানেক্ট করতে হবে। এটি একটি 24 পিন ATX পাওয়ার কানেক্টর। এছাড়াও নেক্সট যে আমাদের পিনটা রয়েছে SMPS এর পাওয়ার কানেক্টর সেটা হলো অক্সিলারি পাওয়ার কানেক্টর। এই অক্সিলারি পাওয়ার কানেক্টরটা CPU এর পাশাপাশি থাকে। এই পাওয়ার কানেক্টরটার আরেকটি নাম আছে VRM পাওয়ার কানেক্টর। এখানেও ঠিক সেম একটি ক্লিপ আছে, তো আমাদের সেই ক্লিপটি তার যে নচটি আছে এই অংশে যে নচটি আছে তার সাথে অ্যালাইন করে কানেক্ট করতে হবে। এটিও প্রপারলি কানেক্ট হয়ে গেছে। নেক্সট আমরা ক্যাবিনেটের মধ্যে হার্ড ডিস্কটিকে ইনস্টল করব। আমাদের যে SATA হার্ড ডিস্কটি দেখতে পাচ্ছি এই SATA পোর্টগুলোকে বাইরের দিকে রেখে আমাকে এটি ক্যাবিনেটে ইনসার্ট করতে হবে। হার্ড ডিস্কের জন্য যে স্ক্রুগুলি ইউজ করো সেগুলি এরকম দেখতে, এবং এই স্ক্রুগুলির উপরে কোনো রকম থ্রেড থাকবে না। হার্ড ডিস্কটি এখানে প্রপারলি এবং টাইটলি ইনস্টল হয়ে গেছে। নেক্সট, যেহেতু এটা আমার একটা SATA হার্ড ডিস্ক, তো আমি SATA পাওয়ার কানেক্টরটি এখানে হার্ড ডিস্কের সাথে কানেক্ট করে দেবো। হার্ড ডিস্ক একটা এন্ড থাকবে, এই এন্ডটি থাকবে হার্ড ডিস্কে এবং এই অপর এন্ডটি থাকবে আমাদের মাদারবোর্ডে। মাদারবোর্ডের এই অংশে আমাদের যে SATA কানেক্টরটা দেখতে পাচ্ছি, এই যে এখানে দুটি SATA কানেক্টর আছে এবং এইদিকেও একটি SATA কানেক্টর আমরা দেখতে পাচ্ছি। তো একটা এন্ড SATA কানেক্টরে একটা এল টাইপ অংশ থাকে। যখন আমরা কোনো SATA পাওয়ার কানেক্টরকে বা SATA ডেটা কানেক্টরকে কানেক্ট করবো তখন এই এল টাইপ কানেক্টরটা আমাদের খেয়াল রাখতে হবে। এই এল টাইপটি মাদারবোর্ডে দেখো এখানে আমরা যদি একটা খেয়াল করি তো এটা সেম নচ থাকছে, এল টাইপ নচ থাকছে, তো সেটির সাথে আমরা অ্যালাইন করেই কানেক্ট করব। এবং আমাদের এই SATA কানেক্টরগুলোতে একটা জিনিস খেয়াল রাখতে হবে, এখানে যে প্লাস্টিকের সাথে সাথে যে স্টিলের ক্লিপগুলো দেওয়া রয়েছে, এই স্টিলের ক্লিপগুলো কি করছে আমাদের SATA পোর্টের সাথে এই কানেক্টরগুলোকে টাইটলি কানেক্ট করে রাখছে। তো যখন আমরা কোনো SATA কেবল খুলবো, যখন ডিসকানেক্ট করবো SATA কেবলটাকে, তখন এই ক্লিপটা যেন আমরা প্রেস করে তবেই এটাকে বাইরে ডিসকানেক্ট করার চেষ্টা করি। এখানে আমরা হার্ড ডিস্কের যে উপরে যখন খুলবো ঠিক এইভাবে প্রেস করে এটিকে খুলতে হবে। এবার এখানে SATA ডেটা কানেক্টরে কানেক্ট করে দিয়েছি সেমভাবে, এবং আমাদের SMPS এর যে SATA পাওয়ার কানেক্টর, SMPS এর এই SATA পাওয়ার কানেক্টরটিকে আমরা হার্ড ডিস্কের এই SATA পাওয়ার কানেক্টরের সাথে কানেক্ট করে দেবো। এটিও প্রপারলি কানেক্ট হয়ে গেছে। নেক্সট আমরা কি করব, আমাদের এই মাদারবোর্ডে র্যামটি কানেক্ট করব। আমরা এখানে DDR2 এর র্যাম ইউজ করছি। এটি একটি আমাদের DDR2 এর র্যাম। এই DDR2 এর র্যামটি এখানে আমরা কানেক্ট করব। আমরা যদি দেখতে পাই এখানে কি লেখা আছে 2 GB এবং এখানে 666 আমাদের এই স্পিড।
2 GB এবং PC2 মানে হচ্ছে এখানে আমরা ধরে নিতে পারি DDR2। মাদারবোর্ডে এই যে অংশ রয়েছে এই দুটি হলো আমাদের র্যামের স্লট। এই দুটি র্যামের স্লটের মধ্যে যে কোনো একটিতে আমরা এই র্যামটি কানেক্ট করি। র্যামের মাঝখানের অংশ একদম একটি কাট আউট আছে। এই কাট আউটটির সাথে এখানে আমাদের একটি নচ আছে। এই নচটির সাথে র্যামের এই কাট আউটটিকে আমাদের ম্যাচ করাতে হবে। ম্যাচ করিয়ে আমরা এটাকে কানেক্ট করতে পারি। এই র্যামটিকে প্রপারলি এর মধ্যে ইনসার্ট করি এবং মিডিল থেকে প্রেস করলে দু সাইডের দুটি ক্লিপ আটকে যায় এবং র্যামটি প্রপারলি কানেক্ট হয়ে যায়। নেক্সট আমরা ক্যাবিনেটের লিডটিকে ক্যাবিনেটের উপর আটকে দিয়ে এটিকে আমরা কিবোর্ড মাউস মনিটরের সাথে কানেক্ট করে চেক করব যে আমাদের অ্যাসেম্বলিটি প্রপার হয়েছে কিনা। আমরা এই সিস্টেম ইউনিটটিকে এখন একটি মনিটর, কিবোর্ড এবং মাউসের সাথে কানেক্ট করেছি এবং পাওয়ার কেবলের সাথে আমরা এখানে পাওয়ার আউটলেট থেকে এসি পাওয়ার আউটলেট থেকে সেটিকেও কানেক্ট করে দিয়েছি। নেক্সট আমরা পাওয়ার সুইচ অন করলাম, করে আমরা এবার সিস্টেম ইউনিটের যে পাওয়ার সুইচ আছে সেটিকে অন করছি এবং আমরা এখানে জেব্রনিক্সের লোগো দেখতে পাচ্ছি এবং জেব্রনিক্স লেখাটাও দেখতে পাচ্ছি মনিটরে। তার মানে যেহেতু আমাদের এই যে পিসিটি অ্যাসেম্বল করেছি এগুলো পুরনো পার্ট দিয়ে আমরা অ্যাসেম্বল করেছি, তো আমাদের এখানে যে অপারেটিং সিস্টেম সেটা হার্ড ডিস্কের মধ্যে প্রিলোডেড আছে। আমরা F1 প্রেস করে আবার উইন্ডোটাকে রিজিউম করলাম এবং আমরা এখানে স্টার্টিং উইন্ডোজ লেখাটিও দেখতে পাচ্ছি। যদি তোমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক করো, শেয়ার করো এবং আমাদের চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে প্রেস করো যাতে তোমরা আমাদের সমস্ত ফিউচার আপডেট সকলের আগে পেয়ে যাও।